আসসালামু আলাইকুম, আমি জিএসএম রাজু সাইন। তো আমার কাছে একটা মোবাইল আছে Redmi 9 পাওয়ার। কাস্টমার কথা অনুযায়ী এটা হঠাৎ বন্ধ হয়ে যায়। তো আমি চার্জও লাগালাম, চার্জ লাগানোর পর দেখলাম এটা কোনো এম্পিয়ারই নিচ্ছে না, 0.00 এম্পিয়ার। তো আমি কম্পিউটারে লাগালাম, কম্পিউটারে লাগানোর পর দেখলাম এটা অটো EDL মোড তৈরি হয়ে যায়। তো এটা আমি সিপিইউটা রিবুলিং করব, দেখব কাজটা হয় কিনা। যদি না হয় তাহলে অন্য একটা কাজ করব। তো আগে আমি সিপিইউটা রিবুলিং করে দেখব। তো লাস্ট পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
আলহামদুলিল্লাহ মোবাইলটা অন হয়ে গিয়েছে। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, যাতে অন্যজনের দেখার সুযোগ পায়। ধন্যবাদ।